হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার সামনে দেখছেন একটা ২ ট্রানজিস্টরের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডের সাধারণত সবথেকে বড় একটা সমস্যা ফেস করেন আপনারা, সেটা হচ্ছে হামিং প্রবলেম, যেটাকে নয়েজ বলে। ব্যাড সাউন্ড, অডিও ইনপুট থেকে ব্যাড সাউন্ড ঢোকে। তো এই সমস্যাটা কী কারণে আসে এবং কী জন্য আসে সেই বিষয়টা আপনাদের ভালো করে আমি বুঝাবো। তো ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর ভিডিওটা দেখার আগে আমি একটু কথা বলি যে যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাইলে নতুন নতুন প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করব সবার আগে আপনারা পাবেন। তো বন্ধুরা, চলে যাই আমি মূল ভিডিওয়। এখানে দেখেন, এখানে ছিল 1943 একটা ট্রানজিস্টর, এখানে ছিল 5200 একটা ট্রানজিস্টর, 2 ট্রানজিস্টরের সার্কিট এটা। এবং এখানে ছিল দুটো ওয়াট রেজিস্ট্যান্স, সেই ওয়াট রেজিস্ট্যান্স দুটো আমি কাজে লাগিয়েছি। আর এখানে ছিল একটা ফিল্টার ক্যাপাসিটার। আপনারা কাজ করেন এবং জানেন, এই চিহ্নগুলো দেখে বুঝতে পারছেন এখানে কী ছিল। তো সেই দিকে আর যাব না, মূল কথায় যাব। দেখেন হামিং কেন আসে এবং কি কারণে আসে সেই বিষয়টা আমি আপনাদের সামনে ফুললি আমি খুলে বলছি। অডিও থেকে বেশিরভাগ এই অডিও ইনপুট সেকশন থেকে হামিংটা তৈরি হয়। আসলে হামিং কিন্তু এই সাইডই তৈরি হয় না, হামিং তৈরি হয় এখান থেকে। গোড়া থেকে হামিংটা তৈরি হয়ে আউটপুটে বড় করে হামিংটা রিলিজ হয়। তো এখানে হচ্ছে, এখানে অডিও ইনপুট আপনারা যখন সিগন্যালগুলো দেবেন, তখন এখানে কোনো ইনপুট কানেকশন না দিয়ে এখানে তাতাল দিয়ে গ্রিড দিবেন। গ্রিড দিলে আপনারা বুঝতে পারবেন যে এখানে টাচ করলে গ্রিড তৈরি হবে। গ্রিড তৈরি হলে দেখবেন যে এখানে আর কোনো সাউন্ড নাই। আমি যখন এখানে অডিও ইনপুটের তারগুলো লাগাই, বেস কানেকশনের থেকে যে তারগুলো গেছে, ওই তারগুলো এখানে লাগানোর সাথে হামিংগুলো আসে। অনেকে ভাবেন কি আপনার বেস টোনের থেকে এই বাজে সাউন্ডটা আসছে এবং অন্য কোনো জায়গা দিয়ে আসছে। আসলে দেখেন, এখানে যদি কোনো ইনপুট তার না ব্যবহার করিনি, তখন দেখেন গ্রিড দিলে খুব সুন্দর একটা কোনো নয়েজ নাই, তাহলে এই সার্কিটটা ফ্রেশ আছে। তো প্রথমত হামিং আসতে পারে হচ্ছে আপনার ট্রান্সফর্মার সেপারেটভাবে করতে হবে। দেখা গেল যে ট্রান্সফর্মারটা আপনি এইটা ব্যবহার করছেন, বেস টোন যে সার্কিটটা আছে, বেস বোর্ডের যে সার্কিটটা আছে, আলাদাভাবে একটা ট্রান্সফর্মার ব্যবহার করতে হবে। তো সেখানে যদি আপনার এসএমপিএস যে সার্কিটগুলো আছে 12 ভোল্টের, ওইগুলো যদি ব্যবহার করেন সবথেকে ভালো হবে। আর বিশেষ করে পার্সোনালিভাবে আপনি বেস বোর্ডে আলাদাভাবে পাওয়ারটা দিবেন, এইটাই আলাদাভাবে পাওয়ারটা দিবেন, তাইলে কিছুটা হামিং কমে যাবে। অনেক সময় আছে বেস বোর্ডের থেকে হামিং যায়, এবং মূল হামিংগুলো কোথা থেকে তৈরি হয় এই বিষয়টা আমি পরে বলছি। তো দেখেন, এইখানে যে দুটো ট্রানজিস্টর ছিল, এখানে ছিল হচ্ছে 2073, সরি, D880 দুটো ট্রানজিস্টর ছিল। এই টাইপের যে ট্রানজিস্টরগুলো যদি একটু হিট হয়, তো এর ভ্যালুটা লেস হয়ে যায়। ভ্যালুটা লেস হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু বিভিন্ন ধরনের নয়েজ এবং বিভিন্ন সিমটম দেখা দেয় আপনার এই সার্কিটে। তো এইখানকারগুলোর কথা বলছি না, আমি অডিও ইনপুটের কথা বলছি। অডিও ইনপুটের যে সেকশনে যে ট্রানজিস্টর দুটো থাকে D880, তো এই D880 জায়গায় আপনারা এই যে দেখছেন এই সিলিকনের এরকম দুটো ট্রানজিস্টর আপনারা লাগিয়ে দেবেন। এই ট্রানজিস্টর দুটোর মান আমি আপনাদের বলছি। এই ট্রানজিস্টর দুটোর মান 2383। সাধারণত দেখবেন কালার টিভির বেস সেকশনে, কালার সেকশনে 3টে করে ট্রানজিস্টর থাকে। এই ট্রানজিস্টরগুলো অত্যন্ত পরিমাণ ভোল্টেজ সহ্য করতে পারে। 180 ভোল্ট, সর্বোচ্চ 180 ভোল্ট, 200 ভোল্ট পর্যন্ত এই ট্রানজিস্টরে সহ্য করতে পারে, এবং তারপরেও এগুলো খুব কম গরম হয়। আর এই ট্রানজিস্টরে আপনি 24 ভোল্ট, 48 ভোল্ট দিলেই কিন্তু এর সিস্টেমটা গোলায় যায়। যদি বলেন এখানে হিটসিং দেবেন, তাও কিন্তু হবে না। তো এইখানে আপনারা 2383 দুটো ট্রানজিস্টর দেওয়ার পরে আপনারা দেখবেন ফুল সাউন্ড কোয়ালিটিটা আকাশ পাতাল ডিফারেন্স হয়ে গেছে। অনেক সুন্দর একটা ফিল্টারিং হয়ে গেছে সাউন্ডটা। আপনার প্র্যাকটিক্যালে দেখবেন যে এই ট্রানজিস্টর দুটো লাগানোর পরে কী সাউন্ড ছিল এবং আগে কী সাউন্ড ছিল, আপনারা বুঝতে পারবেন। তো দেখেন, এখানে দুটো ট্রানজিস্টর আছে,
একটা আছে, এখানে ভালো করে আমি দেখাই, একটা আছে 940 আর একটা আছে 2073। তো এই 940-এর জায়গায় আপনি দেবেন 1943 এবং এখানে দেবেন হচ্ছে 5200। দুটো ট্রানজিস্টর দিয়ে এখানে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিলে দেখবেন আপনার অডিওর যে ওয়াটটা আরও একটু বেড়ে গেছে। এটা বলছি হামিংয়ের কথা না, এটা ওয়াটের কথা বলছি। ওয়াটটা অনেক বেশি বেড়ে যাবে। তো 2 ট্রানজিস্টরের ক্ষেত্রে আসলে এটা করার দরকার নেই, কারণ 2 ট্রানজিস্টরের ক্ষেত্রে আপনি খুব একটা ভালো ওয়াট পাবেন না। যখন আপনি 8 ট্রানজিস্টরে যাবেন, 16 ট্রানজিস্টর, 24 ট্রানজিস্টর, তখন এই সেকশনটায় আপনি 5200, 1943টা লাগিয়ে দিতে পারেন। আর হামিংয়ের ক্ষেত্রে আপনি সমস্ত বোর্ডেই আপনি এগুলো চেঞ্জ করে দিয়ে আপনি এখানে 23-83 ট্রানজিস্টর লাগিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই সাইডটা পাল্টানো লাগবে না। আরেকটা মূল বিষয় আছে, দেখেন এইখানে একটা ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারটা কিন্তু উল্টো করে লাগানো আছে। অনেক বোর্ডে দেখছি আমি উল্টো করে লাগানো আছে। এই ক্যাপাসিটারটা দেখেন গ্রাউন্ড প্রান্ত কিন্তু এই সাইডে, আসলে কিন্তু গ্রাউন্ড এই সাইডে থাকবে না, এই গ্রাউন্ডটা থাকবে এই সাইডে, এই গ্রাউন্ডের সাথে থাকবে। তো আপনারা ক্যাপাসিটারটা খুলে উল্টে দিবেন, উল্টে দিয়ে এই গ্রাউন্ডের সাথে এখানে কানেকশন করে দেবেন। ক্যাপাসিটারটা জাস্ট উল্টে দেবেন, এই সাইডটা এই সাইডে নিয়ে আসবেন, এই সাইডটা ওই সাইডে নেবেন। দেওয়ার পরে আপনারা দেখবেন সাউন্ডটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে এবং হামিং থাকবে না। আর আরেকটা বিষয় বলে, হামিংয়ের জন্য এখানে আপনারা হেডের তার ইউজ করবেন। হেডের তার অনেকেই জানেন যারা টেকনিশিয়ান আছেন, আবার অনেকেই চেনেন না যারা নতুন আছেন। দেখবেন আগে ক্যাসেট প্লেয়ার ছিল, ক্যাসেট প্লেয়ারের সাথে হেডের গায়ে একটা তার ছিল, ওই তারটা বলে হেডের তার। তো হেডের তার বললেই আপনারা বাজারে কিনতে পারবেন, সীমিত দামের ভিতরে হেডের তার পেয়ে যাবেন। এবং সমস্ত অডিও ইনপুট যেখানে আছে, অডিও ইনপুট আছে এখানে বেসটোনের থেকে অডিও ইনপুট হয়ে এখানে আউটপুট, এটাকে আউটপুট বলে, এখান থেকে আউটপুট হয়, আবার এখান থেকে ইন হয়। তো এখানে হেডের তার দিবেন এবং বেসটোনে হেডের তার দিবেন, দিয়ে জিনিসটা সিস্টেম করে দিবেন, অনেক সুন্দর বাজবে বন্ধুরা। আর মূলত এই যে সার্কিটগুলো আছে, এই সার্কিটগুলোর এই যে ক্যাপাসিটারগুলো দেখছেন, এই ক্যাপাসিটারগুলো কিন্তু খুব একটা ভালো মানের দেওয়া থাকে না। এই ক্যাপাসিটারের জন্য অনেক সমস্যা হয় মাদারবোর্ডে, কারণ ক্যাপাসিটারটা আছে ফিল্টার একটা, এটাকে ফিল্টার ক্যাপাসিটার, তাহলে ফিল্টার মানে তো পরিষ্কার, তো আপনারা বুঝতে পারছেন ফিল্টার করার জন্য এই ক্যাপাসিটারগুলো দেওয়া থাকে। তো আপনারা তো ভালো করে বোঝেন, ফিল্টার মানে একটা চাকনি। তো এই ক্যাপাসিটারগুলো যদি ভোল্টেজগুলো খুব ভালোভাবে চেকে আপনার ভোল্টেজটা ডেলিভারি দিতে পারে, তাহলে দেখবেন আপনার সিস্টেমটা আরও খুব সুন্দরভাবে বাজবে। তো আপনারা সেভাবেই তৈরি করবেন। আর গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সবাই জন্য শুভকামনা রইল।